নমস্কার বন্ধুরা, আমি মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপি আমি তৈরি করছি। আজ আমি তৈরি করব চিড়ের পোলাও বা পোহা। বিভিন্ন রকমের সবজি এবং খুব কম তেলে এই রেসিপিটি আমি তৈরি করব। এই জন্য স্বাস্থ্যের পক্ষেও এটি খুবই ভালো এবং খেতেও খুবই সুস্বাদু হয়। বাচ্চা থেকে বয়স্ক আশা করি সবারই খুবই ভালো লাগবে এই রান্নাটি। আমি এই রান্নাটি তৈরি করছি যার যা উপকরণ নিয়ে, সেগুলো হলো ছোট ছোট কাটা আলু, ছোট ছোট গাজর, ফুলকপি, বিনস, পেঁয়াজ, কড়াইশুঁটি, তাছাড়া চিড়ে তো নেবই, কেননা চিড়েই হলো মুখ্য উপকরণ। তাছাড়া ডিম এবং কিছু ড্রাই ফ্রুটস যেমন চিনেবাদাম, অল্প কাজু বাদাম এবং অল্প কিশমিশ। তাছাড়াও ফোড়নের জন্য কারি পাতা, সর্ষে এবং মশলা বলতে আদা বাটা এবং লঙ্কা। আমি 5 জনের জন্য তৈরি করছি। 3.5 কাপ, এই কাপে 3.5 কাপ আমি চিড়ে নিয়েছি, 2টো ডিম নিয়েছি, কুচনো বিনস 1.5 কাপ, কুচনো গাজর 1 কাপ, কড়াইশুঁটি 1 কাপ, কুচনো আলু 1 কাপ, কুচনো ফুলকপি এবং 2টো বড় পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি। তাছাড়া নিয়েছি আদা বাটা 2 চামচ, 3টে লঙ্কা চেরা, ফোড়নের জন্য 2 চামচ সর্ষে এবং কিছু কারি পাতা। রান্নাটি শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে তার উপরে একটি পাত্রে 3 কাপ জল দিলাম এবং 1 চামচ নুন দিয়ে গরম হতে দিলাম। 1 মিনিট গরম হতে দিয়েছি। তার মধ্যে গরম জলের মধ্যে কুচনো সবজিগুলো, পেঁয়াজ ছাড়া অন্যান্য যে সবজিগুলো, কুচনো গাজর, বিনস, ফুলকপি, আলু এবং কড়াইশুঁটি, সেগুলো দিয়ে দিচ্ছি। গরম জলে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি এর মুখটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখছি এবং যেই মুহূর্তে সবজিসহ জলটা ফোটা শুরু হবে, আমি ফ্লেম অফ করে পাত্রটি গ্যাসের থেকে নিচে নামিয়ে রাখবো এবং কিছুক্ষণ ওই ঢাকা অবস্থাতেই রেখে দেব। তারপরে ওই সবজিগুলো আমি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে আলাদা করে রাখছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসাচ্ছি। কড়াইতে 3 চামচ সাদা তেল দিচ্ছি। এবার দেব ফোড়ন। ফোড়নে কারি পাতা এবং গোটা সর্ষে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করব, যতক্ষণ না কারি পাতা এবং সর্ষের সুগন্ধ বেরোচ্ছে। আমি ভাজা ভাজা করে নিচ্ছি ফোড়নটা। এই পর্যায়ে বলে রাখি, চিড়ের পোলাও করতে হলে কিন্তু চিড়েগুলো পাতলা নয়, একটু মোটা করে চিড়ে নেবেন, তাহলে ভালো পোলাও তৈরি হবে। এবার আমি ভেজে নিচ্ছি কারি পাতা এবং সরষেটা, এবং আস্তে একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো দিয়ে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব, কিন্তু বেশি ভাজবো না। সামান্য 1 মিনিট মতন ভাজার পর আমি আস্তে আস্তে স্ট্রেনারে ছেঁকে রাখা ওই সেদ্ধ সবজিগুলো এই পেঁয়াজ ভাজা এবং ফোড়নের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সবজি সহ পেঁয়াজ এবং ফোড়নের মিশ্রণটি ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1/2 চামচ নুন দিলাম এবং 1/2 চামচ হলুদ দিলাম। আমি বেশি নুন দেব না, কেননা সবজিগুলো আমি বেশ কিছুটা নুন দিয়ে সেদ্ধ করেছি এবং চিড়েটা যখন দেব, চিড়েটাতেও আমি কিছুটা নুন মিশিয়ে দেব, তাই আমি 1/2 চামচ নুনই এখন দিলাম। এরপর কিছুটা তৈরি হওয়ার পর বুঝে আমি নুন দেবো, আরও নুন চিনি। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম, কাজু, কিশমিশ, চিনেবাদাম, 3টে লঙ্কা, চিড়ে রাখা লঙ্কা
এবং আদা বাটাটাও এই মুহূর্তে দিয়ে দিচ্ছি এবং সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, রেখে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু অনেক কম তেলে তৈরি, ওই জন্য ভাজাগুলো মিডিয়াম ফ্লেমে করতে হবে। আমি পাশের একটা কড়াইতে, ছোট কড়াইতে 2টো ডিম একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ভুর্জির মতন। এইবার আমি সম্পূর্ণ সবজিগুলো যে ভাজা ভাজা করছিলাম তার মধ্যে 3 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আগের মতনই পুরো সবজি, পুরো মিশ্রণটা আবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ওই 3.5 কাপ চিড়ে, এবং ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়ে তার মধ্যে 1/2 চামচ নুন এবং 1/2 চামচ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন কীরকম শুকিয়ে গেছে। এবার আমি এই মেখে রাখা চিড়েটা এই মিশ্রণের সঙ্গে দিয়ে দেব এবং ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় নুন বা মিষ্টি একটু বেশি কম আছে, সেটা আপনারা বুঝে দিয়ে নেবেন। আমরা যেরকম খাই সেই অনুযায়ী আমাদের নুন মিষ্টি ঠিকই ছিল বলে আমাকে আর মেশাতে হয়নি। আমি যতটা নুন মিষ্টি এই পর্যন্ত দিয়েছি সেটাতেই আমার হয়ে গেছিল। এভাবে কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে নেব, প্রায় 2-3 মিনিট। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর পুরো সমস্ত পোলাওটা প্রায় তৈরি হয়ে এসছে। এবার আমি এর ওপরে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ তৈরি হতে দেব। ঢাকনা দিয়ে 2 মিনিট রাখার পর এবার আমি ঢাকনা খুলে যে ডিম দুটি আর কি ভেজে রেখেছিলাম সেটা এই সম্পূর্ণ রান্নাটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার একটা কথা যেটা বলতে আমি ভুলে গেছিলাম, যে একটি উপকরণ যেটার কথা আমার মনে ছিল না, সেটা হলো গরম মশলা গুঁড়ো। সব কিছু হয়ে যাওয়ার পর, ডিমটি মেশানোর পর আমি 1.5 চামচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি এবং সেটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবার আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব এবং আমাদের চিড়ের পোলাও তৈরি। এটি খেতে খুব সুস্বাদু এবং ভীষণই পুষ্টিকর। যাদের বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আছে তারাও এটি খেতে পারেন, কেননা এটি খুব কম তেলে এবং চিড়ে খুব পুষ্টিকর একটি খাদ্য এবং বিভিন্ন রকমের সবজিও আছে। চিড়ের পোলাও তৈরি পরিবেশন করার জন্য টমেটো সস দিয়ে আপনি চিড়ের পোলাও পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।